Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gaur Hari Gaur Hari Gaur Hari Gaur Hari Gaur Ajaya Gaur Nitai Jaya Gaur Nitai Gaur Nitai Jaya Gaur Nitai Jai Radha Madhav Sundara Radha Madhav Sundara Radhe Jai Jai Prabhupada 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 Jaya Jaya Gurudev, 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 Gurudev. Itai Gaur Sitanath Premanande Hari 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 Vandeyaham Shri Guru Shri Yata Pada Kamalam Shri Guru Vaishnavam Cha Shri Rupam Sagra Jatam Sahagana Raghunata Nitam Tamsa Jivam Sadvaitam Sabodhutam Paridana Sahitam Krishna Chaitanya Divam Shri Radha Krishna Padana Sahagana Lalita Shri Vishakha Nitanicho Om Agyano Timirandaisya Kenana Jano Chalakaya Chasurur Militam Jano Tasmaisi Guruvi Namaha Namayam Vishnu Padayo Krishna Prasthayo Bhutale Simate Jayapataka Swamini Itinamine Nama Acharya Padayo Nitai Kripa Pradayine Gaura Katha Dhamo Dayo Nudur Gramo Tarine Namayam Vishnu Padayo Krishna Prasthayo Bhutale Simate Bhakti Vedanta Swamini Itinamine Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Prachaita Desatarine Vancha Kalpa Taru Bhaccha Kripa Sindhu Vayevacha Patitanam Pavanibhu Vaishnavebhyo Namo Namaha Nama Mahabhadanyaya Krishna Primo Pradayate Krishnaya Krishna Chaitanya Namne
गौरकिसे नमः पञ्चतत्माकं किसिनं भक्तरूपस्वरूपकं भक्तयवतारं वक्तक्षं नमामि भक्तशक्तिकं हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते तप्तकाञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये वृन्दायै तुलसीदेवायै प्रियायै केशवस्य च विष्णुभक्तिपती देवी सत्यवते नमो नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर शिवासादि शिखर भक्तवृन्द हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे श्रीमद् भागवतम प्रथम स्कंद चतुर्थ अध्याय द्वादश श्लोक অধ্যায়ের নাম হচ্ছে শ্রী নারদ মুনির আবির্ভাব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सारस्वतीं व्यासं तत जयामुदीरये नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भागवत सेवया भगवति उत्तमश्लोके भक्ति भवति नष्टकिं मुखं करोति वाचालं पङ्गुर्लङ्घयति गिरिम् যৎকৃপাতমহং বন্দী পরমানন্দ মাধবম্। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सारस्वतीं व्यासं तत जयमुदीरये नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भागवत सेवया भगवति उत्तमश्लोके भक्ति भवति नष्टकिं। शिवाय लोकस्य भवाय भूतये जे शिवाय लोकस्य भवाय भूतये ज उत्तम उत्तम श्लोक परायणा जना उत्तम श्लोक परायणा जना तो जीवन्ति नात्मा नात्मार्थमसौ पराश्रय जीवन्ति ना आत्मार्थमसौ पराश्रयं
ముముచ్చ నిర్విద్ధ కుత కళేవరం నిర్విద్ధ కుత కళేవరం శివాయ లోకస్య భవాయ భూతయే ఉత్తమ శ్లోక పరాయణా జనా జీవంతి నాథమసౌ పరాశ్రయం ముముచ్చ నిర్విద్ధ కుత కళేవరం. శివాయ లోకస్య భవాయ భూతయే చ ఉత్తమ శ్లోక పరాయణ జన జీవంతి నార్థమసౌ పరాశ్రయం ముముచ్చ నిర్విద్ధ కుత కళేవరం. శివాయ లోకస్య భవాయ శ్లోక పరాయణ జన হরে কৃষ্ণ. আর কেউ বলবে? ঠিক আছে. আচ্ছা, শিবায় সবাই বলুন, শিবায় মঙ্গল, লোকস্য জীব সমূহের, ভবায় প্রগতির সাধনের জন্য, ভূতয়ে অর্থনৈতিক উন্নতির জন্য, যে তিনি যিনি উত্তম শ্লোক পরায়ণা, পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি পরায়ণ, জনা মানুষের জীবন্তি জীবন ধারণ করে, ন কিন্তু না আত্ম অর্থম ব্যক্তিগত স্বার্থ, অসৌ যা পরাশ্রয়ম অপরের আশ্রয়, মুমুচ্ছ পরিত্যাগ করে, নির্বিদ্ধ সমস্ত আসক্তি থেকে মুক্ত, কুতহ কি কারণে কলেবরম জড় দেহ. অনুবাদ এবং তাৎপর্য ছিল প্রভুপাদ কর্তৃক, যারা পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিপরায়ণ তারা কেবল অপরের মঙ্গল সাধন উন্নতি সাধন এবং সুখ প্রদানের জন্য জীবন ধারণ করেন, তারা কোন রকম স্বার্থ সিদ্ধির জন্য জীবন যাপন করেন না. তাই মহারাজ পরীক্ষিত যদিও সব রকম জড়জাগতিক বিষয়াসক্তি থেকে মুক্ত ছিলেন, তবু কেন তিনি তার দেহ ত্যাগ করলেন যা ছিল অন্যদের আশ্রয় স্বরূপ? আচ্ছা, সবাই বলবেন, যারা পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি পরায়ণ তারা কেবল অপরের মঙ্গল সাধন উন্নতি সাধন এবং সুখ প্রদানের জন্য জীবন ধারণ করেন, তারা কোন রকম স্বার্থ সিদ্ধির জন্য জীবন যাপন করেন না. তাই মহারাজ পরীক্ষিত যদিও এইসব রকম জড়জাগতিক বিষয়ক দিক থেকে মুক্ত ছিলেন, তবু কেন তিনি তার দেহ ত্যাগ করলেন যা ছিল অন্যদের আশ্রয় স্বরূপ? তাৎপর্য, মহারাজ পরীক্ষিত ছিলেন একজন আদর্শ রাজা এবং গৃহস্থ, কেননা
তিনি ছিলেন পরমেশ্বর ভগবানের ভক্ত। তো ভগবত ভক্ত স্বাভাবিকভাবেই সর্বগুণে গুণান্বিত। আর মহারাজ পরীক্ষিত ছিলেন তার এক আদর্শ দৃষ্টান্ত। ব্যক্তিগতভাবে সব রকমের জাগতিক ভোগ ঐশ্বর্যের প্রতি তার কোনো আসক্তি ছিল না, কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন রাজা তাই তিনি নিরন্তর জনসাধারণের মঙ্গল সাধনের কাজে ব্যস্ত ছিলেন। তিনি কেবল তাদের ঐহিক মঙ্গল সাধনই করেননি, তাদের পারাত্রিক মঙ্গল সাধনও করেছিলেন। তার রাজ্যে তিনি গুহত্যা অনুমোদন করেননি। তিনি মূর্খের মতো এক শ্রেণীর জীবকে রক্ষা করে অন্য ধরনের জীবদেরকে হত্যা করার নির্দেশ দিয়ে আংশিকভাবে রাজ্য পরিচালনা করেননি। যেহেতু তিনি ছিলেন পরমেশ্বর ভগবানের ভক্ত, তাই তিনি যথাযথভাবে জানতেন যে কিভাবে সকলের মঙ্গল সাধন করা যায়। তিনি মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা আদি সমস্ত জীবের মঙ্গল সাধনের জন্য রাজ্য শাসন করেছিলেন। তার কোনো রকম স্বার্থসিদ্ধির বাসনা ছিল না। স্বার্থ দুই রকমের, আত্মকেন্দ্রিক এবং বিস্তৃত স্বার্থ, তার কোনোটাই ছিল না। তার একমাত্র বাসনা ছিল পরম সত্য পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা। রাজা হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রতিনিধি, তাই রাজার উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যের সঙ্গে এক হওয়া উচিত। পরমেশ্বর ভগবান চান তার সমস্ত জীবই যেন তার অনুগত হয় এবং তার ফলে সুখী হয়। তাই রাজার রাজ্য শাসনের উদ্দেশ্য হচ্ছে তার সমস্ত প্রজাদের ভগবদ্ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিচালিত করা। তাই প্রজাদের কার্যকলাপ এমনভাবে পরিচালিত করতে হয় যাতে তারা তাদের জীবনের শেষে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারে। আদর্শ রাজার রাজ্য সব রকমের ঐশ্বর্যে পূর্ণ। যেই রাজ্যে মানুষদের পশু মাংস আহার করতে হয় না, তখন অপর্যাপ্ত শস্য, দুধ, ফলমূল, শাকসবজি উৎপন্ন হয় যাতে মানুষ, পশু পাখি ইত্যাদি সমস্ত প্রাণীরা পেট ভরে খেতে পারে। সমস্ত জীবই যদি আহার এবং বাসস্থানের ব্যাপারে সন্তুষ্ট থাকে এবং বিধি নিষেধগুলো পালন করে চলে, তাহলে এক জীবের সঙ্গে আরেক জীবের কোনো রকম কলহ থাকতে পারে না। পরীক্ষিত মহারাজ ছিলেন একজন আদর্শ রাজা এবং তাই তার রাজত্বকালে সকলেই খুব সুখী ছিল। হরে কৃষ্ণ। এখানেই ছিল প্রভুপাদ কর্তৃক তাৎপর্য সমাপ্ত হইল। তো শ্রীমৎ ভাগবতমে প্রথম স্কন্ধে চতুর্থ অধ্যায়ে এই যে দ্বাদশ শ্লোক আজকে অনুবাদ এবং তাৎপর্য পড়া হলো ছিল প্রভুপাদ কর্তৃক। তো এই অধ্যায়টা হয়েছে শ্রী নারদ মুনির আবির্ভাব। এখানে নৈমিষারণ্য ক্ষেত্রে যে ভাগবতম কথা হয়েছিল সেই প্রসঙ্গ আলোচনা হচ্ছে। নৈমিষারণ্য ক্ষেত্রে সমস্ত মুনি ঋষিদের পক্ষ থেকে শৌনক ঋষি, তিনি সুতগোস্বামীর কাছে, সুতগোস্বামীর সঙ্গে আলোচনা করছেন এই ভাগবতম কথা। এবং এই শ্লোকেতে তিনি পরীক্ষিত মহারাজের সম্বন্ধে জানতে চাইলেন যে পরীক্ষিত মহারাজ একজন আদর্শ রাজা ছিলেন এবং তিনি অপরের মঙ্গল সাধন, উন্নতি সাধন, সুখ প্রদানের জন্য জীবন ধারণ করতেন এবং তার রাজ্যের সমস্ত প্রাণী প্রজারা যাতে করে সুখে শান্তিতে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে এবং তাদের পারমার্থিক কার্যকলাপ চালিয়ে যেতে পারে, এই ব্যাপারে তিনি কি করেছিলেন, সচেতন ছিলেন। এবং তিনি ছিলেন এই জড়জাত গতির বিষয় আসক্তি থেকে মুক্ত পুরুষ।
এখানে প্রশ্ন আসছে এত কিছু বলে সুত গোস্বামীর কাছে জিজ্ঞাসা করলেন তো এত কিছু গুণ থাকা সত্ত্বেও তবু কেন মহারাজ পরীক্ষিতকে দেহত্যাগ করতে হলো অকালে এবং যা ছিল অন্যদের যিনি ছিলেন অন্যদের আশ্রয়স্বরূপ কারণ এইরকম মহান ধার্মিক রাজা তিনি যে অকালে দেহত্যাগ করতে হইল এটা সমস্ত রাজ্যবাসী প্রজাদের কাছে এটা ছিল একটা বড় দুঃখজনক ব্যাপার সেই কথাই এখানে কে সুত গোস্বামীর কাছে সমস্ত মুনি ঋষিদের পক্ষ থেকে সৌনক ঋষি উত্থাপন করলেন কেন পরীক্ষিত মহারাজকে অকালে দেহত্যাগ করতে হল তিনি এমন সুন্দরভাবে রাজ্য পরিচালনা করতেন যাতে এই ইহকালে মানুষ যতদিন বেঁচে থাকবে তার যাবতীয় প্রয়োজন তিনি মেটাতেন মিটে সুন্দর এমন চার্য পরিচালনা করতেন কোনো মানুষ অসুখ ছিল না কেউ যদি পর্যাপ্ত পরিমাণে খেতে পায় এবং তার জীবনে ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা যদি সে প্রাপ্ত হয় উপযুক্ত বাসস্থান বস্ত্র অন্ন ইত্যাদি তাহলে কেউ আর অসুখী থাকতে পারে না তো এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ কথা এই তাৎপর্য প্রভুপাদ বলেছেন যে এই মহারাজ পরীক্ষিত তার রাজ্যে কোনো ক্ষণেই গোহত্যা গোমাংস খাওয়া কাউকে অনুমোদন করেন এখানে গোসেবার কথা বলছেন গাবিরা তার রাজ্যের প্রজা যত পশু পাখি আছে সবই তার রাজ্যের প্রজা শুধু মানুষ নয় এক শ্রেণীর প্রাণীদেরকে সন্তুষ্ট করবার জন্য আরেক শ্রেণীর প্রাণীদেরকে হত্যা করা এটা একটা গর্হিত অপরাধ আমাদের এই ভারতবর্ষে যখন স্বাধীনতা আন্দোলন চলছিল তখন মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমাদের এই ভারতবর্ষ স্বাধীন করার চেয়েও গুরুত্বপূর্ণ হয়েছে গোহত্যা বন্ধ করা বোঝা গেল গোহত্যাটা এত খারাপ যে ভারতবর্ষ স্বাধীন করার থেকেও গোহত্যা বন্ধ করা উচিত তো দেখা যাচ্ছে কি হলো ভারতবর্ষ স্বাধীন হলো কত বছর হয়ে গেছে ভারতবর্ষ স্বাধীন হলো ৪৭ থেকে এই পর্যন্ত কত বছর ৭৫-৭৬ বছর কিন্তু এখনো ভারতবর্ষে গোহত্যা বন্ধ করতে পারলো না বোঝা গেল একজন সাধু সন্ন্যাসী ছিলেন বিনোবা ভাবা ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী তখন তিনি অনশনব্রত করেছিলেন যে ভারতে গোহত্যা আইন গোহত্যা বন্ধ আইন চালু করতে হবে এত কিছু করা সত্ত্বেও তা কিন্তু হয়নি এখনো গোহত্যা চলছে ভারতবর্ষ থেকে গাভী বাইরে অন্য দেশে চলে যাচ্ছে সেখানে গিয়ে হত্যা করা হচ্ছে এবং তাদের মাংস অন্য দেশে রপ্তানি হচ্ছে হরে কৃষ্ণ তো যাই হোক এই যে মহারাজ পরীক্ষিত তিনি তার রাজ্যে তা করতে দেননি এই জন্য তার রাজ্যের প্রজারা ইহকালে যতদিন বেঁচে থাকতেন খুব সুন্দরভাবে থাকতেন তথাপি তিনি অকালে কেন তার দেহত্যাগ করে তাকে চলে যেতে হলো এই প্রশ্নটা কে করছে সৌনক ঋষি সমস্ত মনীষীদের পক্ষ থেকে তো পরীক্ষিত মহারাজের সময় এই জগতে কলিযুগ এসেছে তার রাজ্যের শেষ ভাগে তো পরীক্ষিত মহারাজ তিনি এক সময় তার রাজ্যের এই প্রজাদের অবস্থা দর্শন করে ফিরছিলেন তো এক স্থানে এসে তিনি দেখতে পেয়েছিলেন একজন কুৎসিত পদাকার ব্যক্তি যে রাজা নয় অথচ রাজবেশ ধারণ করে আছে তার এবং তার রাজ্যের যে নিরহ পশু গাভী এবং বিষম তার উপরে সে অত্যাচার করছে অর্থাৎ তাদেরকে সে প্রহার করছে যা তার রাজ্যে কেউ এরকম কর্ম কেউ করে না বিনা দোষে বিনা কারণে এই যে গাভী বিষকে এরকম করে মার দিচ্ছে দেখে তিনি অত্যন্ত ক্রোধান্বিত হলেন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন আরে তুমি কে কেন তুমি এরকম ভাবে রাজ বেশ ধারণ করছ আর আমার রাজ্যের এই নিরহ পশুদের উপরে কেন তুমি অত্যাচার করছো তখন সেই রাজবেশধারী লোকটি মহারাজ পরীক্ষিতকে জানিয়েছিল যে মহারাজ আমি হচ্ছে এই যুগের যুগ সম্রাট কলি তৎক্ষণাৎ পরীক্ষিত মহারাজ তার অস্ত্র নিষ্কষিত করে সেই কলিকে তখন বললেন যে আমার রাজ্যের ভিতরে তোমার কোনো স্থান হবে না তুমি এক্ষুনি আমার রাজ্য থেকে চলে যাও তখন সেই যে কলি সে কি করেছিল তার রাজবেশ পরিত্যাগ করে
পরীক্ষিত মহারাজের পদ প্রান্তরে লুটিয়ে সে তখন বলেছিল মহারাজ যে এই পৃথিবীতে এখন সত্য ত্রেতা দ্বাপর যুগ চলে গেছে আমার আশার পালাম তাই আমি এসেছি এবং আপনি হচ্ছেন সসাগরা পৃথিবীর অধীশ্বর আপনি আমাকে আপনার রাজ্য থেকে চলে যেতে বলছেন কিন্তু আমি কোথায় যাব তা আপনি বলছেন না আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি যে আপনি আমাকে যেইখানে স্থান দিবেন আমি সেখানেই থাকব এখন ক্ষত্রিয় রাজা যে ধর্ম হচ্ছে যে রাজার নিকটে এসে যদি কেউ আশ্রয় প্রার্থনা করে তাকে আশ্রয় প্রদান করাটা হচ্ছে রাজধর্ম তাই তখন পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন যে এই কই আমার কাছে আশ্রয় প্রার্থনা করতে থাকবার জন্য তাকে আশ্রয় দেওয়াটা আমার কর্তব্য বা ধর্ম রাজধর্ম তখন প্রথমে তিনি চিন্তা করে সেই কলিকে কি করেছিলেন থাকবার জন্য চারিটা স্থান নির্ধারণ করে দিলেন সেই চারিটা স্থান হচ্ছে কি যেখানে জীব হিংসা হবে লোক আমি সাহার করবে সেখানে তুমি থাকতে পারো আর দ্বিতীয় স্থান দিলেন কি যেখানে মানুষ নেশাগ্রস্ত হয় মদ গাঁজা ভাং আফিং চরস ইত্যাদি খেয়ে সেখানে তুমি থাকতে পারবে আর তৃতীয় স্থান দিলেন কি যেখানে জুয়া তাসপাশা খেলার আড্ডা বসবে দ্রুত কিয়া যাকে বলা হয়েছে দ্রুত কিয়া হবে সেখানে তুমি থাকতে পারো আর চতুর্থ স্থান দিলেন যেখানে পুরুষ মানুষ এবং স্ত্রী লোক অবৈধভাবে মেলামেশা করবে সেখানে তুমি থাকতে পারো তো এই চারিটা স্থান প্রাপ্ত হয়ে কলি তখন মনে মনে সন্তুষ্ট হলো তথাপি মহারাজ পরীক্ষিতের কাছে বলল মহারাজ আপনার রাজ্যের ভিতরে কেউ এই চারি প্রকার পাপ কর্ম করে না আমি আপনার রাজ্যে থাকতে পারবো না আপনি যখন আমাকে এতটাই দয়া করলেন চারিটা স্থান দিলেন তো আরেকটা স্থান দেন দেখা যাচ্ছে আজ থেকে 5000 বছর আমাদের দেশের লোকেরা কেউ এই চারি প্রকার পাপ কর্ম করত কোন রকম আমিষ আহার করতো না কোনো জীব হিংসা করতো না নেশাগ্রস্ত হতো না আর কি জুয়া খেলা খেলতো না এবং অবৈধ স্ত্রী সঙ্গ করতো না তখন পরীক্ষিত মহারাজ চিন্তা করে কলিকে থাকবার জন্য আরো একটা স্থান নির্ধারণ করে দিলেন যেখানে অধিক পরিমাণে সুবর্ণ অর্থাৎ সোনা মজুত করে রাখা থাকবে সেখানে তুমি থাকতে পারো তো এই পঞ্চম স্থান প্রাপ্ত হয়ে কলি তখন তার প্রভাব বিস্তার করতে শুরু করলো আর কলি অত্যন্ত চতুর বুঝতে পেরেছিল এই পরীক্ষিত মহারাজ যতদিন এই জগতে থাকবে আমি আমার প্রভাব বিস্তার করতে পারবো না আমার প্রভাব বিস্তার করতে হলে প্রথমে পরীক্ষিত মহারাজকে এই জগৎ থেকে হটাতে হবে তখন মহারাজ পরীক্ষিত এই চারটা স্থান দিলেন পঞ্চম স্থান দিলেন তখন মহারাজ পরীক্ষিতের মাথায় সোনার নির্মিত মুকুট ছিল বোঝা গেল তখন কলি দেখল যে আমাকে তো যেখানে অধিক পরিমাণে সুবর্ণ সোনা যেখানে মজুদ আছে সেখানে আমি থাকতে পারব তাহলে পরীক্ষিত মহারাজকে হটাতে হলে তার মাথায় আশ্রয় গ্রহণ করতে হবে তৎক্ষণাৎ কলি কি করল পরীক্ষিত মহারাজের মাথায় আশ্রয় নিল পরীক্ষিত মহারাজ যখন তার রাজধানীতে ফিরে আসছিলেন তখন তিনি তৃষ্ণার্ত হয়েছে জল তেষ্টা পেয়েছে তখন দেখছেন যে একটা মুনি একটা কুটিরে বসে তপস্যা করছে ধ্যান করছে তখন তার কাছে গিয়ে জল প্রার্থনা করলেন যে আমি খুব তৃষ্ণার্ত মুনিবর আমাকে জল দেন তো সেই মুনি এতই ধ্যানে মগ্ন ছিল যে পরীক্ষিত মহারাজ তার কাছে আসছে জল চাইছে সে কোনো হুশ নাই তখন এই যে পরীক্ষিত মহারাজের মাথায় যে কলি আছে সে তখন পরীক্ষিত মহারাজকে দুষ্ট বুদ্ধি দিল যে দেখো তুমি হচ্ছে রাজা আর তোমার আজ্ঞা এই মুনি কি করছে লঙ্ঘন করছে তুমি এখানে এসে তো অতিথি হয়ে অতিথি সৎকার না করে সে ধ্যান করে চলেছে তখন পরীক্ষিত মহারাজ যখন চলে আসবেন তখন দেখলেন একটা সাপ নিকটে মরে আছে তখন কলির দুষ্ট বুদ্ধিতে তিনি কি করলেন সেই সাপটা ওই মুনির গলায় জড়িয়ে দিয়ে তিনি তখন চলে গেলেন রাজধানীতে তখন কি হলো যে রাজধানীতে যখন চলে গেলেন এবং বিশ্রাম করবেন তোর মাথার থেকে যখন সোনার মুকুটটা নামিয়েছে তৎক্ষণাৎ তার হুঁশ হলো আরে আমি কি করলাম একজন মুনি তপস্যা করছি
আর আমি জল চাইছি জল দেয় নাই বলে তাকে এরকম করে হিতকাজ আমি করলাম যে কি তাকে একটা সাপ গলায় জড়িয়ে দিয়ে চলে এলাম আমি এই কি করলাম তখন এই দিকে কি হয়েছিল ওই যে মুনি সে তো ধ্যান করছে কিছু বুঝতে পারেনি পরীক্ষিত মহারাজের আগমন জল চাওয়া তার গলায় সাপ দেওয়া তখন কিছু ছেলেরা মুনিপুত্র ঋষিপুত্ররা তারা এটা দেখেছে তখন ওই মুনির আরেকটা পুত্র ছিল তাকে তখন বলছে আরে মহারাজ পরীক্ষিত এসেছিল তোমার বাবার কাছে জল চাইছে জল দেয় নাই তাই সে কি করেছে তোমার বাবার গলায় একটা মৃত সাপ জড়িয়ে দিয়ে সে চলে গেছে আর এই কথা শোনা মাত্র সেই যে ব্রাহ্মণ মুনির পুত্র বারো বছর মাত্র বয়স সে এত ক্রোধান্বিত হয়ে গেল তৎক্ষণাৎ সে হাতে জল নিয়ে সে পরীক্ষিত মহারাজের উদ্দেশ্যে অভিশাপ প্রদান করল যে আমার পিতার গলায় এরকম করে সাপ জড়াইয়ে দিয়েছে আজ থেকে সাত দিনের ভিতরে তক্ষক দংশনে তার জীবন অবসান ঘটবে বোঝা গেল এরকম অভিশাপ দিয়ে দিল আর এই দিকে সে অভিশাপ দিয়ে তার পিতার কাছে এলো এসে সে কান্না করতে লাগলো যে দেখুন পিতা আপনার গলায় মহারাজ পরীক্ষিত এরকম সাপ জড়াই দিয়েছেন আমি তাকে এরকম অভিশাপ দিয়েছি সাত দিনের ভিতরে তক্ষক দর্শনে তার জীবন অবসান ঘটবে আর এই কথা শুনে সেই মুনি তৎক্ষণাৎ বলে হাই হা এই কি তুমি কি করলে এমন বংশের রাজা পাণ্ডবগণের বংশধর মহান রাজা তার অধীনে থেকে সমস্ত প্রজারা সুখে শান্তিতে ভগবানের ভজনা করছে আর এই সামান্য কাজে তুমি তাকে এরকম একটা অভিশাপ দিলে তো বুঝতে পারলাম এই জগতে কলিযুগ এসে গেছে এখন আর এই ব্রাহ্মণের আর কোন গুণ থাকবে না হরে কৃষ্ণ তখন মহারাজ সেই যে মুনি তিনি চিন্তা করলেন মহারাজ পরীক্ষিত মহান ধার্মিক রাজা পাণ্ডবগণের বংশধর সে তো কোনো পতি অভিশাপ দেবে না তবে আমার কর্তব্য এখন তাকে এই কথা জানিয়ে দেওয়া যে সাত দিনের ভিতরে আপনার কি হবে দেহের অবসান ঘটবে এই সময়ের মধ্যে আপনার যা কিছু ধর্মকর্ম করা কর্তব্য আছে তা আপনি সম্পাদন করুন তখন তার একজন শিষ্যকে কোথায় কোথায় আছে নিজেই তিনি গিয়েছিলেন গিয়ে তাকে যখন মহারাজ পরীক্ষিতকে যখন এই কথা বললেন তৎক্ষণাৎ মহারাজ পরীক্ষিত তার কর্তব্য স্থির করে ফেললেন যে আমি এই যে রাজ্য সম্পাদন ইত্যাদি নিয়ে ব্যস্ত আছি ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে এই ব্রাহ্মণ কুমার কর্তৃক অভিশাপ দিয়ে আমাকে এই জগৎ থেকে নিয়ে নেবে তৎক্ষণাৎ তিনি কি করলেন তার এই যে রাজ্য স্ত্রী পুত্র পরিবার পরিজন সমস্ত কিছু পরিত্যাগ করে এক বস্ত্রে তিনি বাড়ির থেকে বেরিয়ে পড়লেন বেরিয়ে তিনি পায়াক উপবেশন করলেন গিয়ে গঙ্গার তীরে আর সেখানে সমস্ত মুনি ঋষিরা এলো তাদের কাছে তখন তিনি জিজ্ঞাসা করলেন যে আমি এইরকম ব্রাহ্মণ কুমার কর্তৃক অভিশপ্ত হয়েছি আমার মাত্র সাত দিন পরম আয়ু আছে তা আপনারা কৃপা করে বলুন যে এই সাত দিন আমার কি করা কর্তব্য কোন ধর্ম যাজন করা উচিত তখন সেখানে বহু মুনি ঋষি একত্র হয়ে গিয়েছিল এক এক মুনি এক একটা বিধান দিতে লাগলেন কেউ বলেন আপনি দান করুন কেউ বলেন যজ্ঞ করুন তপস্যা করুন মহারাজ পরীক্ষিত নির্ধারণ করতে পারলেন না তার কি করা কর্তব্য তো ভগবত ইচ্ছা ক্রমে সেখানে তখন ব্যাসদেবের পুত্র সুখদেব গোস্বামীর আগমন ঘটল তো সুখদেব গোস্বামীকে নিকটে বসে মহারাজ পরীক্ষিত এই একই কথা জিজ্ঞাসা করলেন তখন সুখদেব গোস্বামী তার কাছে কি করেছিলেন এই ভাগবতম কথা বলতে লাগলেন যে আমি আপনার কাছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং পূর্ব পূর্বকালে কোন ভক্ত ভগবানের ভক্তরা তারা ভগবানের আরাধনা করে ভগবানকে প্রাপ্ত হয়েছে তো নিরপেক্ষভাবে আমি ভগবান এবং ভক্তের গুণের মহিমা সূচক এই ভাগবতম কথা বলব তখন পরীক্ষিত মহারাজ খুবই আনন্দিত হলেন খুব ভালো কথা যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আমার যে পিতামহ অর্জুনের সখা তার গুণ মহিমা শুমন করবো ইত্যাদি আর সৌভাগ্যের কি আছে তখন তারা এই ভাগবতম কথা আলোচনা সেখানে হইল হরে কৃষ্ণ বোঝা গেল তো যাই হোক এখানে এই যে মহারাজ পরীক্ষিত কলিকে থাকবার জন্য যে চারিটা স্থান দিলেন কি স্থান আমিষাহার নেশা দ্রুতক্রিয়া অবৈধ সঙ্গ এগুলা হচ্ছে কলি স্থান এই সমস্ত স্থানেতে কলি অবস্থান করে এই সমস্ত স্থানে কলি অবস্থান করে মানুষকে সত্য নেয় এবং ধর্মের পথ থেকে বিচ্যুত ঘটায় তাকে গভীর দুঃখের মধ্যে নিমজ্জিত করে এগুলো হচ্ছে কলি স্থান আবার অপরদিকে যে ধর্ম আছে ধর্ম আবার চারিটা স্তম্ভের উপরে
নির্ভর করে অবস্থান করে সেই চারিটা স্তম্ভ হচ্ছে কি সত্য দয়া তপ এবং শৌচ এখন আমাদের ভিতরে যখন কেউ অন্য কোনো প্রাণীকে বধ করে তার দেহটা ভক্ষণ করে এটাকে বলা হয় জীবহিংসা অন্য জীবকে বধ করে তার দেহ ভক্ষণ করে তখন কি হয় তার হৃদয় থেকে ধর্মের যে একটা স্তম্ভ দয়া সে দয়াবৃত্তিটা নষ্ট হয়ে যায় আর যেখানে মানুষ নেশাগ্রস্ত হয় মদ গাঁজা ভাং ইত্যাদি খায় তখন কি হয় ধর্মের যে অপর আরেকটা স্তম্ভ তপ তপস্যা করার যে যোগ্যতা সেটা তখন নষ্ট হয়ে যায় আর যেখানে পুরুষ মানুষ যেখানে মানুষ জুয়া খেলার আড্ডা বসে মানুষ সেখানে কি করে কপটতার আশ্রয় গ্রহণ করে তখন ধর্মের অপর আরেকটা যে স্তম্ভ সত্য সেই সত্যবীতিটা নষ্ট হয়ে যায় আর যেখানে পুরুষ মানুষ এবং স্ত্রী লোক অবৈধভাবে মেলা নেশা করে তখন ধর্মের যে শেষ স্তম্ভ সুচিতা তাও নষ্ট হয়ে যায় এই জন্য আমাদের এই ব্রহ্মমাদ্য গরীয় ধারায় যে আমাদের গরীয় মঠ বা ইস্কন তাদের কাছে বিশেষ করে ইস্কনের ভক্তরা এটা বেশি করে প্রচার করছে প্রভুপাদ যে যারা এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্ঘের সদস্য হবেন ভক্ত হবেন এবং এই দীক্ষা গুরুর কাছ থেকে দীক্ষা মন্ত্র প্রাপ্ত হবেন তো দীক্ষা মন্ত্র প্রাপ্ত হওয়ার পূর্বেই তাদেরকে এই চারিটা নিয়ম কঠোরভাবে পালন করতে হবে কি এই চারিটা নিয়ম পালন করলে পরে ধর্মের যে চারিটা স্তম্ভ সত্য দয়া তপ শৌচ তা সুরক্ষিত থাকবে আর এহেন ব্যক্তি যখন হরিনাম করবেন হরিনাম করতে করতে একসময় কি হবে যে নিরপরাধে শুদ্ধভাবে হরিনাম উচ্চারিত হবে তখন কি হবে নিরপরাধে নাম লইলেন পায় প্রেমধন তখন প্রেমধন প্রাপ্ত হবেন ভগবানকে প্রাপ্ত হয়ে যাবেন তাতে কোনো সন্দেহ নেই যার জন্য আমাদের এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্ঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি কঠোরভাবে আমাদের এই ভক্তগণকে এই চারিটা নিয়ম পালন করতে বলেছিলেন প্রভুপাদ যখন প্রথমে এই ইস্কন স্থাপনা করলেন পাশ্চাত্য দেশে তখন কিছু কিছু লোক ভক্তরা তারা পূর্ববর্তী বলছিল যে প্রভুপাদ আপনি এই চারিটা নিয়ম এত কঠোরভাবে পালন করতে বলছেন কিছুটা শিথিল করুন তাহলে আপনার এই সঙ্ঘের ভক্ত সংখ্যা লোক সংখ্যা আরো বেশি বৃদ্ধি প্রাপ্ত হবে প্রভু বলছে না এই চারটা নিয়ম কঠোরভাবে পালন করতে হবে আর দিনে কমপক্ষে ষোলো মালা জপ অবশ্যই করতে হবে তাইলে সে আমার এই সংস্থায় থাকতে পারবেন এবং আমার শিষ্য হতে পারবেন তাই তিনি রেখেছিলেন কিন্তু কিছু শিথিল করেন নাই কম করে দেন নাই তো যাই হোক এখন শাস্ত্রে মহাজন বাক্য আছে যে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন তথাপি না পায় বুঝে বুজেন্দ্র নন্দন আবার বলা হয়েছে চৈতন্যচরিতামৃত গ্রন্থে যে হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার তবু যদি না হয় প্রেম নহই অশ্রুধার তবে জানি তাতে অপরাধ প্রচুর কৃষ্ণ নাম বিস্তাহে না হয় অঙ্কুর অর্থাৎ এই যে একবার কৃষ্ণ নাম করলে যত পাপ হরে জীবের কোনো সাহায্য নাই তত পাপ করতে পারে তথাপি আমরা দেখতে পাই বহু বহু ভক্ত এত বছর ধরে তারা হরিনাম করছে তো হরিনাম করতে করতে ভগবানের বিরহে যে অশ্রুপাত হওয়া তা হচ্ছে কি কৃষ্ণ প্রেম হচ্ছে কি হচ্ছে না তার কারণ হচ্ছে আমরা যে নাম করি আমরা অনর্থপীড়িত জীব আমরা নিরপরাধে এখনো নাম করবার যোগ্য হতে পারি নাই এই নাম করতে গেলে আমাদের এই যে দশবিধ নাম অপরাধ আছে ছয় প্রকার বৈষ্ণব অপরাধ আছে আবার ধামে যারা বাস করে তাদের ধাম অপরাধ আছে এই সমস্ত অপরাধাদি দূরে সরে বিসর্জন দিয়ে যখন নিরপরাধে নাম হবে তখন কি হবে এই ভগবানের বিরহে অশ্রুপাত হবে কৃষ্ণ প্রেমের উদয় হবে তখন ভগবত দর্শন হবে এর আগে তো হবে না অপরাধযুক্ত ভাবে নাম করে তা হবে না হরে কৃষ্ণ এই জন্য আমাদেরকে হয়ে গেছে রেডি শঙ্খ নিয়ে দাঁড়ায় আছে তো যাই হোক এই জন্য আমাদেরকে সমস্ত প্রকার অপরাধ বিসর্জন দিয়ে যখন আমরা নাম করবার আমাদের চেষ্টা রাখা উচিত হরে কৃষ্ণ ধন্যবাদ